আমরা যাচ্ছি কক্সবাজার এক্সপ্রেসে। ঢাকা কুমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে আসছে 10টা 30 মিনিটে, আর এখন বিমানবন্দর রেলওয়ে স্টেশন এখানে থেকে ছাড়ার সময় হচ্ছে 10টা 58 মিনিট। তো সম্ভবত সামনের দিকে চলে গেছে। আমাদের সিট নাম্বার হচ্ছে টপ 5 and 6। 5 আর 6 ও একদম সামনে। আমাদের সিট হচ্ছে একদম শুরুর দিকে, দরজার কাছে। 11টা 5 ছেড়ে দিল কক্সবাজারের উদ্দেশ্যে। ঢাকা থেকে 10টা 30 আর কক্সবাজারে পৌঁছানোর কথা 7টা 20, সকাল 7টা 20 মিনিটে। সো লেটস সি, দেখা যাক কতক্ষণ লাগে বা কয়টায় আমরা পৌঁছাতে পারি। 3:51, হ্যাঁ 3:51 মিনিট চিটাগাং রেলওয়ে স্টেশন। উঠার মতো কোনো যাত্রী নাই, শুধুমাত্র নামার মতো যাত্রী আছে। 4টা বাজতে এখনো 8 মিনিট বাকি। রমজান মাস, কিছুক্ষণ আগেই সেহরি খেয়ে নিলাম। ঢাকা থেকে কিনে আনা বিরিয়ানি এবং গরুর মাংসের তরকারি। এখানে 7 থেকে 8 মিনিট বিরতি দেওয়া হবে, ঠিক 4টার সময় আবার ছেড়ে যাওয়া হবে কক্সবাজারের উদ্দেশ্যে। এইদিকে আছে স্নিগ্ধা কোচগুলো, স্নিগ্ধা মানে এসি কোচগুলো হচ্ছে এইদিকে। আর আমি আজকের মতো শোভন কোচের যাত্রী। এইরকম প্রায় 16টি কোচ রয়েছে, প্রায় 800 সিট সহ। শোভন চেয়ারে ভাড়া পড়েছে 695 টাকা করে, আর ভ্যাট সহ 715 টাকা। স্নিগ্ধার জন্য ভাড়া পড়েছে 1325 প্লাস হচ্ছে সার্ভিস চার্জ। প্রায় 20 মিনিটের বিরতি শেষে এখন 4টা 10 বাজে। আমরা রওনা দিচ্ছি আবারও কক্সবাজারের উদ্দেশ্যে। চিটাগাং রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছি। রাতের অন্ধকার কেটে সকালের যে ভোরের আলো আছে সেটি ফুটার সাথে সাথে যে একটা সৌন্দর্য আমাদের চোখে ধরা পড়েছে সেটি আসলে প্রাইসলেস, বর্ণনা করার মতো নয়। সকাল 6টা, আসি হচ্ছে চট্টগ্রামের লোহাগড়ায়। পাহাড় কেটে রাস্তা করা হয়েছে, তারই চিহ্ন রয়ে গেছে আর কি। চমৎকার গতি গাড়ির, সমস্ত পথ মিনিমাম 80 থেকে 100 কিলোমিটার পার আওয়ার বেগে সবসময় ছুটে চলছে। রাস্তার পাশে, রেল লাইনের পাশে হচ্ছে সবুজ ধান ক্ষেত, আরও আছে সবজি ক্ষেত। এইগুলোর উপরে কুয়াশার যে শিশির রয়েছে সেটা পড়ে আছে, দেখতে খুবই চমৎকার। নির্দিষ্ট সময়ের 20 মিনিট পূর্বেই আমরা কক্সবাজার এসে পৌঁছে গেলাম। অবস্থা রিফাত, কত ঘন্টা লাগলো? 8.5 ঘন্টা, তাই না? 10:30 থেকে 7টা, যদিও 7টা 20-এ পৌঁছানোর কথা। 20 মিনিট পূর্বেই আমরা নির্দিষ্ট সময়ের 20 মিনিট পূর্বে এসে পৌঁছালাম। হ্যাঁ,
551 কিলোমিটার পাড়ি দিয়ে ঢাকা থেকে কক্সেস বাজার এদিক দিয়ে, তাই না সম্ভবত। দেশের প্রথম আইকনিক রেলওয়ে স্টেশন কক্সবাজার রেলওয়ে স্টেশন, 6 তলা বিশিষ্ট একটি রেলওয়ে স্টেশন। প্রথম তলায় হচ্ছে টিকিট কাউন্টার এবং অ্যারাইভাল ভিআইপি লাউঞ্জ এইগুলো। সেকেন্ড ফ্লোরে রয়েছে নামাজের জায়গা এবং আবাসিক, আর হচ্ছে 3 থেকে 6 তলা হচ্ছে বিভিন্ন শপিং মল, অফিসেস এইগুলো। প্রায় 2 লক্ষ স্কোয়ার ফিট জায়গা নিয়ে অবস্থিত দেশের সর্বপ্রথম আইকনিক রেলওয়ে স্টেশন। রেলওয়ের এই প্রজেক্টটা ছিল 18,034 কোটি টাকা। সিএনজি নিয়ে নিলাম, সিএনজি করে এবার আমরা যাচ্ছি সি বিচের দিকে, কলাতলি বিচের দিকে, ডলফিন মোড় যেটা আছে সেদিকে। সো চলুন